কালীকে আমি ভেবেছি সারা রাত্র, মলিন ধুলা লাগিবে কেন পায় ধরণী মাঝে চরণ ফেলা মাত্র। তোমরা শুধু বেতন লহ মাটি, রাজার কাজে কিছুই নাহি দৃষ্টি। আমার মাটি লাগায় মোড়ে মাটি, রাজ্যে মোর একই অনার সৃষ্টি। শীঘ্র এর করিবে প্রতিকার, নইলে কারোর রক্ষা নাহি আর। শুনিয়া বন্ধু ভাবিয়া হল খুন, দারুণ ত্রাসে খর্মমহে গাত্রে। পণ্ডিতের হইল মুখ চুন, পাত্রদের নিদ্রা নাহি রাত্রে। রান্না ঘরে নাহি তো ঝরে হাড়ি, কান্না কাটি ধরিল বাড়ি মধ্যে। অশ্রু জলে ভাষায় পাতা দাঁড়ি, কহিলা হবু হবুর পাদপদ্মে। যদি না ধুলা লাগিবে তব পায়, পায়ের ধুলা পাইব কি উপায়? শুনিয়া রাজা ভাবিল দুলি দুলি, কহিল শেষে কথাটা বটে খাঁটি, কিন্তু আগে বিদায় করো ধুলি। ভাবিও পরে পদধূলির তত্ত্ব, ধুলার অভাবে না পেলে পদধূলা। তোমরা সবে মাহিনে খাও মিথ্যে, কেন বা তবে পুষিনু এতগুলা? উপাধি ভরা বৈজ্ঞানিক বৃত্তে, আগের কাজ আগে তো তুমি সারো, পরের কথা ভাবিও পরে আরো। আধার দেখে রাজার কথা শুনি, যতন ভরে আনিল তবে মন্ত্রী। যেখানে যত আছিল জ্ঞানী গুণী, দেশে বিদেশে যতেক ছিল যন্ত্রী। বসিল সবে চশমা চোখে আতে, ফুরায় গেল 19 পেপের অশ্ব। অনেক ভেবে কহিল গেলে মাটি ধরায় তবে কোথায় হবে শস্য? কহিল রাজা তাই যদি না হবে, পণ্ডিতেরা রয়েছে কেন তবে? সকলে মিলি যুক্তি করি শেষে, কিনিল ছাঁটা 17.5 লক্ষ। ঝাঁটির চোখে পথের ধুলা এসে ভরিয়ে দিল রাজার মুখ ও বক্ষ। ধুলায় কেউ মিলিতে নারে চোখ, ধুলার মেঘে পড়িল ঢাকা সূর্য। ধুলার বেগে কাশি মরেল, ধুলার মাঝে নগর হলো উচ্চ। কহিল রাজা করিতে ধুলা দূর, জগৎ হলো ধুলায় ভরপুর। তখন বেগে ছুটিল ঝাঁকে ঝাঁক, মশুক কাখে 21 লাখ খিস্তি। পুকুরে বিলে রহিল শুধু পাক, নদীর জলে নাহিক চলে কিস্তি। জলের জীব মরিল জল বিনা, ডাঙার প্রাণী সাঁতার করে চেষ্টা। পাকের তলে মজিল বেচা কিনা, সর্দি জ্বরে উজাড় হলো দেশটা। কহিল রাজা মনি সব গাধা, ধুলারে মারি করিয়া দিল কাদা। আবার সবে জাগিল পরামর্শে, বসিল পুনঃ যতে গুণবদ্ধ। ঘুরিয়া মাথা হেরিল চোখে সর্ষে, ধুলার হায় নাহি কো পায় অন্ত। কহিল মুনি মাদুর দিয়ে ঢাকো, ফরাসপাতি করিব ধুলা বন্ধ। কহিল কেহ রাজারে বাড়ি ডাকো, কোথাও যেন থাকে না কোনো অন্ধ। ধুলার মাঝে না যদি রায়, তাহলে তো পায় লাগে না। কহিল রাজা কথাটা বটে সত্য, কিন্তু মোর হতেছে মনে সন্দেহ। মাটির ভয়ে রাজ্য হবে মাটি, দিবস রাতি রহিলে আমি বন্ধ। কহিল সবে চামারে তবে ডাকি, চর্ম দিয়া মুড়িয়া দাও কৃতি। ধুলির মহি ঝুলির মাঝে থাকি, মহিপতি রহিলে মহাকীর্তি। কহিল সবে হবে সে অবহেলে, যোগ্য মতো চামার যদি মেলে।
রাজার চর ধাইল হেতা হোতা, ছুটিল সবে ছাড়িয়া সব কর্ম, যোগ্য মত চামারে নাকি কোথা, না মিলে তত উচিত মতো চর্ম। তখন ধীরে চামার কুলপতি কহিল এসে ঈষৎ হেসে বৃদ্ধ, বলিতে পারি করিলে অনুমতি, সহজে যাহে মানুষ হবে সিদ্ধ। নিজের দুটি চরণ ঢাকো, নিজের দুটি চরণ ঢাকো, তবে ধরণী আর ঢাকিতে নাহি হবে। কহিল রাজা, এত কি হবে সিধে, ভাবি আনল সকলের শুদ্ধ। মন্ত্রী কহে, ব্যাটারে শুল বিধে কারার মাঝে করিয়া রাখো যুদ্ধ। রাজার পর চর্ম অপরণে ঢাকিল পুরা বসিয়া পদপান্তে। মন্ত্রী কহে, আমারও ছিল মনে, কেমনে বেটা পেরেছে সেটা জানতে। সেদিন হতে চলিল ছুটা পড়া, সেদিন হতে চলিল তাহারা, বাঁচিল বহু রক্ষা পেল ধরা।